হ্যালো ভিউয়ার্স, অল্প টাকার বাজারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জাকারিয়া। আজ আমি আপনাদেরকে এমন একটি ডিভাইস আনবক্সিং করে দেখাবো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটা জিনিস। বিশেষ করে যারা রাতে ঘুমানোর সময় বা যে কোনো সময় ঘুমানোর সময় নাক ডাকেন, নাক ডাকা তাদের অভ্যাস, তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। এর নাম হচ্ছে অ্যান্টি স্নোরিং এবং এয়ার পিউরিফায়ার। অর্থাৎ এটা দুটো কাজ করবে। এটি আপনার নাক ডাকা বন্ধ করবে এবং বাতাসের যে পলিউশন সেটা ঘুমের সময় নাকের মধ্যে সেই বাতাসটা শোধন করে পিউরিফাই করে আপনার নাকে প্রবেশ করবে। ভিউয়ার্স, চলুন এটাকে আমরা আনবক্সিং করি, দেখি এটা কেমন, ডিভাইসটি কেমন সেটা আমরা এখন দেখব। ভিউয়ার্স, আপনারা প্যাকেটের গায়ে দেখতে পাচ্ছেন 2-in-1 অর্থাৎ অ্যান্টি স্নোরিং অ্যান্ড এয়ার পিউরিফায়ার। ভিউয়ার্স, চলুন আমরা এটাকে আনবক্সিং করি, দেখি। ভিউয়ার্স, একটি ম্যানুয়াল দেখতে পাচ্ছেন আপনারা, এটি কীভাবে আপনারা ব্যবহার করবেন বা এটার যে কী কাজ সমস্ত ইংলিশে লেখা রয়েছে। আপনারা এটা পড়ে দেখতে পারেন, এটার যে উপকারিতা সমস্ত কিছুই আপনারা এখানে দেখতে পারেন। এবং ভিউয়ার্স, আমার হাতে সেই ডিভাইসটি আপনারা দেখতে পাচ্ছেন, একটি প্যাকেটে মোড়ানো। ভিউয়ার্স, এই ডিভাইসটি শুধু নাকে প্রবেশ করালে, নাকে প্রবেশ করিয়ে যখন আপনারা ঘুমাবেন তখন নাকের যেই শব্দ, নাক ডাকার যে শব্দ সেটি আর হবে না এবং আপনার শ্বাস প্রশ্বাস যে বাতাসটি শরীরে ঢুকবে সেটি ক্লিন করে পিউরিফাই করে ঢুকাবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতে এই ডিভাইসটি এবং অত্যন্ত নরম একটি ডিভাইস এবং অনেকে হয়তো মনে করতে পারেন এত শক্তি ডিভাইস নাকে কীভাবে ব্যবহার করা যায় বা অস্বস্তির কারণ। তাদের উদ্দেশ্য বলি যে ভিউয়ার্স, এটি অত্যন্ত নরম এবং স্মুথ সফট, আপনাদের নাকে কোনো রকম সমস্যা ছাড়াই এটি আপনারা ব্যবহার করতে পারবেন এবং এটি অত্যন্ত ফলদায়ক। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন ডিভাইসটি। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সামনের দিনে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।